হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক এগেইন। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করছি আমি আমার ফ্রিজের ডিপ ক্লিনিং কিভাবে করি। নর্মালি আমি 1 থেকে 2 দিন অন্তর একটা ভিজে কাপড় দিয়ে পুরো ফ্রিজটাকে ক্লিন করে নিই, যার ফলে আমার ফ্রিজ একদমই নোংরা হয় না। কিন্তু মাসে অ্যাটলিস্ট 2 বার আমি ফ্রিজটাকে ডিপ ক্লিনিং করি। তোমরা দেখতেই পাচ্ছ ডিপ ফ্রিজের মধ্যে কতটা বরফ জমে আছে, আর এই বরফটা অবশ্যই ক্লিন করে ফেলা উচিত। এমনিতে বাকি ফ্রিজটা আমার ক্লিনই রয়েছে, তবু আমি ফ্রিজটাকে একবার ডিপ ক্লিন করে নেব। আমি মাসে এরকমভাবে 2 বার করে ডিপ ক্লিন করে থাকি। আর ফ্রিজ থেকে বরফ বার করার সবচেয়ে সহজ পদ্ধতি হলো হালকা জল গরম করে সেটাকে ডিপ ফ্রিজের মধ্যে এইভাবে ঢেলে দিতে হবে, যেমনটা আমি করছি। তারপরে একটা ছুরি বা কোনো স্পুনের সাহায্যে বরফটা আস্তে আস্তে বের করে নিতে হবে। অনেক সময় বরফের ডেলাটা এমনি উঠে আসে, আর না উঠে আসলে আস্তে আস্তে কেটে কেটে এইভাবে আমি যেরকমভাবে নিচ্ছি এইভাবে বার করে নিতে হবে। ছুরি বা স্পুন তোমরা যাই ইউজ করো না কেন খুব সাবধানে ইউজ করতে হবে, কারণ কোনোভাবে ফ্রিজার যাতে খারাপ না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। শুধুমাত্র বরফের ওপরেই ছুরিটা দিয়ে এইভাবে বের করে নিতে হবে বরফটাকে। পুরো বরফটাকে আমি বের করে নিয়েছি। এবারে আমি ফ্রিজের ক্লিনিং শুরু করব। এই নিচের পোর্শনেও একটু বরফ জমে আছে, কিন্তু সেটাকে আমি এখন বের করতে পারলাম না, ওটাকে আমি পরে বার করব। আর সবজির ট্রেটাও আমি বের করে নিলাম। একটা বাটিতে আমি নিয়েছি বেকিং সোডা আর হাফ লেবুর রস। তো এই পুরো লেবুর রসটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো বেকিং সোডাটার মধ্যে, আর ওই লেবুর যে খোলাটা সেটাকেই আমি উল্টো করে ফ্রিজটাকে পরিষ্কার করব, ঠিক এইভাবে। পুরো ফ্রিজের মধ্যে বেকিং সোডা আর লেবুর মিশ্রণটা ভালোভাবে লাগিয়ে নিতে হবে, আর 20 মিনিট পর্যন্ত ওয়েট করতে হবে। আর যদি ফ্রিজ খুব বেশি নোংরা হয়ে গিয়ে থাকে তাহলে এই প্রসেসটা শুরু করার আগে একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে ফ্রিজটাকে মুছে নিতে হবে, যাতে এক্সট্রা যে নোংরাগুলো থাকবে সেগুলো যেন চলে যায়। তারপরেই এই মিশ্রণটা লাগাতে হবে, লাগিয়ে 20 মিনিট ওয়েট করতে হবে। আমি এইভাবে এটা মাখিয়ে রেখে দেব, দিয়ে আমি ফ্রিজের মধ্যে যে স্ট্যান্ড ট্রে এগুলো থাকে এগুলো আমি ক্লিন করে নেব। এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পরে আমি এগুলোকে ভালো করে মুছে নেব একটা শুকনো কাপড় দিয়ে, আর তারপরে ফ্যানের নিচে রেখে দেবো যাতে ভালোভাবে শুকিয়ে যায়। এরপরে আমি একটা বাটিতে হালকা গরম জল নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা স্কচ ব্রাইট। তো স্কচ ব্রাইটটা দিয়ে আর এই গরম জলটা দিয়ে আমি পুরো ফ্রিজটাকে স্ক্রাব করে যেটুকু বেকিং সোডা আর লেবুর মিশ্রণ ছিল সেটাকে ভালো করে মুছে ফেলছি। এইভাবে ভালো করে স্কচ ব্রাইট দিয়ে স্ক্রাব করে নেওয়ার পরে তোমাদের ফ্রিজ যদি খুব বেশি নোংরা হয়ে গিয়ে থাকে তাহলে তোমরা ভালো করে ফ্রিজটাকে ধুয়ে নিতে পারো অল্প অল্প জল দিয়ে। কিন্তু আমার ফ্রিজ যেহেতু বেশি নোংরা হয়নি, তাই আমি শুধুমাত্র একটা কাপড় জলে ভিজিয়ে মানে বারবার ভিজিয়ে ফ্রিজটাকে মুছে নেব। ডিপ ফ্রিজের নিচের পোর্শনটাও আমার অনেক বরফ জমেছিল, আমি তোমাদের আগেই বলেছি। তো এই পোর্শনটাও আমি এরকমভাবে বরফটা বার করে নিচ্ছি, আর এটা বরফ বার করার জন্য আমি এরকম একটা খুন্তির ব্যবহার করছি। তো খুন্তিটার সাহায্যে আমি এইভাবে বরফগুলোকে বের করে নিলাম। এবার পুরো ফ্রিজটাকে আমি ভালো করে একটা ভিজে কাপড় দিয়ে মুছে নিচ্ছি।
ফ্রিজের বাইরের পোর্শনটাও আমি ক্লিন করে নেব। তার জন্য আমি কলিং ইউজ করছি। কলিং স্প্রে করার পরে আমি ভিজে কাপড় দিয়ে এভাবে মুছে নিচ্ছি। তোমরা চাইলে এরপরে শুকনো কাপড় দিয়ে মুছে নিতে পারো। আমার ফ্রিজ এখন পুরোপুরিভাবে ক্লিন হয়ে গেছে। আমি মাসে অন্তত 2 বার এইভাবে ফ্রিজের ডিপ ক্লিনিং করি। ফ্রিজ আমি কখনোই খুব একটা বেশি নোংরা হতে দিই না, কারণ ফ্রিজের মধ্যে যেহেতু খাবার জিনিস থাকে। দেখো এখন কতটা ক্লিন লাগছে ফ্রিজটা। যেটুকু বরফ জমেছিল সব ক্লিন হয়ে গেছে, পুরো ফ্রিজটা ক্লিন হয়ে গেছে। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর যদি এই ভিডিওটা একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের মতো এই পর্যন্তই। টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নতুন ব্লগে। টাটা।